আমাদের আজকের বিশেষ নাটক বাদল ও বরিশনে। মূল রচনা কাজী নজরুল ইসলাম, বেতার রূপ ও প্রযোজনা আলিয়া ফেরদৌসী। নাট্যানুষ্ঠান বাদল ও বরিশনে। বৃষ্টির ঝুমঝুমানি শুনতে শুনতে সহসা আমার মনে হল আমার বেদনা এই বর্ষার সুরে বাঁধা। শাওলা ছিল ফিরে, সে ফিরে এলো না, বর্ষা ফুরায় গেল, বর্ষা ফুরায় গেল, আশা তবু গেল না। শাওলা ছিল ফিরে, সে ফিরে এলো না, শাওলা ছিল ফিরে। ধানি রং ঘাগরির মেঘর ওড়না, ধানি রং ঘাগরির মেঘর ওড়না, পড়িতে আমারে মাগো অনুরোধ করোনা। কাজরির কাজল মেঘ পথ পেল খুঁজিয়া, সে কি ফেরার পথ পেল না মা, পেল না মা, পেল না, পেল না মা, পেল না, শাওলা ছিল ফিরে। সামনে আমার গভীর বন, সেই বনে ময়ূরে পেখম ধরেছে, মাথার উপর বলাকা উড়ে যাচ্ছে, ফোঁটা কদম ফুলে কার শিহরণ কাঁটা দিয়ে উঠছে, আর কিসের বন মাতাল করা সুরভিতে নেশা হয়ে সারা বনের গা টলছে। এটা শ্রাবণ মাস না? আহা, তাই অন্তরে আমার বরিশনের ব্যথাটুকু ঘনিয়ে আসছে। সে হলো আজ 3 বছরের কথা। আমার খাপছাড়া জীবনে স্মৃতিগুলো ঝড়ের মুখে পদ্মবনের মতো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কখনো তার একটি কথা মনে পড়ে, কখনো আধখানি ছোঁয়া আমার দাগা পাওয়া বুকে জাগে। মানুষ বনের জুঁই কুড়ি আমার ফুটতে পারে না, শিউলির বোঁটা শিথিল হয়ে যায়। ওরই সাথে এই শাওন ঘন দিয়া গর্জনে আর একদিনের অমনি মেঘের ডাক মনে পড়ে, আর আমার আঁখি আপনি জলে ভরে ওঠে। নয়ন ভরা জল তোমার, আঁচল ভরা ফুল নিব না, অশ্র নিব, ফুল নিব না, অশ্র নিব, ভেবে হই আকুল। নয়ন ভরা জল তোমার, আঁচল ভরা ফুল। সেদিন ছিল আজকের মতোই শ্রাবণী শুক্লা পঞ্চমী। পথহারা আমি ঘুরতে ঘুরতে যেদিন প্রথম কালিঞ্জরে এসে পড়ি, সেদিন এখানে কাজরি উৎসবের মহা ধুম পড়ে গেছে। আকাশ ভরা হালকা জলমেঘ আমারই মতো খাপছাড়া হয়ে যেন আকুল আকাশে কুল হারিয়ে ফিরছিল। তারই ঈষৎ ফাঁকে সুনীল গগনের এক ফালি নীলিমা যেন কোন অনন্ত কান্নারত প্রেয়সীর কাজল মাখা কালো চোখের রেখার মতো করুণ হয়ে জেগেছিল। পথ চলার নিবিড় শান্তি নিয়ে
কালিঞ্জরের উপকণ্ঠের বাঁকে উপবনের পাশে তার সাথে আমার প্রথম দেখা। এই হঠাৎ দেখাতেই কেন যেন আমার মনে হলো এই মুখ যে আমার কত কালের চেনা, কোথায় যেন একে হারিয়েছিলেন। সেও আমার পানে চেয়ে আমার চাওয়ায় কি দেখতে পেলে সেই জানে। তাই পথ চলতে চলতে তার হাতের কচি ধানের ছোট্ট গাছটি মুখের উপরে আধো আড়াল করে আমায় জিজ্ঞেস করলে, ওগো বিদেশি, তোমার দেশ কোথায়? সে স্বর আমার বাইরে ভিতরে এক ব্যাকুল রোমাঞ্চ দিয়ে গেল। বুকের সমস্ত রক্ত আকুল আবেগে কেঁপে কেঁপে নৃত্য করে উঠল। এ কোন চিরপরিচিত স্বর? এ কে ছলনা করে আমায়? পূবের হাওয়া আমার পাশ দিয়ে কেঁদে গেল। ঝরো ঝরো ঝরে শাওন ধারা, ঝরো ঝরো ঝরে শাওন ধারা, ভবনে এলে মোর কে পথহারা, ভবনে এলে মোর কে পথহারা, ঝরো ঝরো ঝরে শাওন ধারা। ঝড়ে ওরা একদল পলকা মেঘের মতো মল্লারির সুরে পথের আকাশ বাতাস ভরিয়ে কাজরি গায়িকা রূপসীরা গেয়ে যাচ্ছিল। চঞ্চল শ্যামল এলো গগনে, চঞ্চল শ্যামল এলো গগনে, নয়ন পলকে বিজলি ঝলকে, নয়ন পলকে বিজলি ঝলকে, চাচর আলোক ওরে পবনে, চাচর আলোক ওরে পবনে, চঞ্চল শ্যামল এলো গগনে, চঞ্চল শ্যামল এলো গগনে। আমার কাছে তাকে এমন করে দাঁড়িয়ে থাকতে দেখে তরুণীরা আখির পলকে থমকে দাঁড়ালো। তারপর চুল ছড়িয়ে বাহু দুলিয়ে আঁচল উড়িয়ে বলে উঠল, কাজরিয়া রে, তোর মনের মানুষ এসে গেছে বুঝি? না রে সই না, এ তো ভিনদেশি যুবক। তার মুখের কথা কেড়ে নিয়ে একজন বলে উঠল, কেন রে, সে কি তোর হৃদয় হরণ করেছে? সে লজ্জায় আর দাঁড়াতে পারল না। খামকা আমার দিকে অনুযোগ তিরস্কার ভরা বাঁকা চাউনি হেনে চলে গেল। পথের ওই বাঁক থেকেই অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল তাদের ধানি রঙের ওড়নার আকুল প্রান্ত। রয়ে রয়ে তাদের এলানো কেশপ আসবে যেন মধুর এক সোঁদা গন্ধ ভেসে আসছিল। অতগুলি সুন্দর মুখের মাঝ থেকে আমার মনে জলজল করছিল শুধু ওই কাজরিয়ার ছোট্ট কালো মুখ, যা শিল্পীর হাতে কালো পাথর খোঁদা দেবী মুখের মতো নিটোল। বিজলি চমকের মতো তার ওই যে একটু দুরন্ত চপল গতি, তারই মধুরতাটুকু আমার মনের মেঘে বারে বারে তড়ি থেমে যাচ্ছিল। পথের পাশের দোলনা বাঁধা দেবদারুতলায় দাঁড়িয়ে আমার শুধু এই কথাটি মনে হতে লাগলো, এই এক পলকের আধখানি চাওয়ায় কেমন করে মানুষ এত চির পরিচিত হয়ে যেতে পারে।
তার পরের দিন আমলকি বনে দাঁড়িয়ে সে আগেকার দিনের কথাটাই ভাবছিলাম। আচ্ছা, এই যে আমার মানসী মধু, একে কবে কোন পুরবীর কান্না ভরা খেয়ার পারে হারিয়ে এসেছিলাম। সকল স্মৃতি ওলট পালট করেও তার দিনক্ষণ মনে আসি আসি করেও যেন আসে না, অথচ মনের মানুষ আমার একে দেখে কেমন করে চিনে ফেললে। তাই সে আমার আখির দীপ্তিতে ফুটে উঠে বলে উঠল, এই তো আমার চির জনমের চাওয়া তুমি। ওগো, এই তো আমার চির সাধনার ধন তুমি। আর একবার আমার স্মৃতির অতল তলে ডুব দিলাম। এমন সময় ঝড়ের সুরে কাজলি গান গাইতে গাইতে রূপসী নারীরা আমার পাশ দিয়ে উধাও হয়ে গেল। কাজুরি নাচিয়া চলো পুরনারী হরসে। বর্ষার মেঘ চলে গেল, মর্মে আমার তারই গাঢ় গমুখ গুমড়ে ফিরতে লাগলো। ওগো প্রিয়, চোখের কাজল আমার মলিন হয়ে গেল। সে কোন অচেনার উদ্দেশ্যে অবুঝ কান্না তোমার, ওগো বিদেশিনী। সে কথা সেও জানে না, তার মনও জানে না। আবার সেই সন্তাপহারী আমার চিরবঞ্চিত মেঘ গুরু গর্জনে ডেকে উঠল। মনের সিক্ত আকাশকে ব্যথিয়ে ময়ূরের কেকাধ্বনির সাথে চাতকের অতৃপ্তির কাঁদন রনিয়ে রনিয়ে উঠছিল। দে জল, দে জল। হায় রে চিরদিনের শাশ্বত পিয়াসী, তোরে অনন্ত পিয়াসা কি সারা সাগরের জলও মিটল না? এক কোনা স্মৃতি মনের কানে বলছিল, তুমি আগে এমন চাতকী ছিলে, তোমার পিপাসা মিটবার নয়। ভেজা মাটির গুমট ভরা ভারী গন্ধে যেন দম আটকে যাচ্ছিল। ওই ফোঁটা কেয়া ফুলের, আধ ফোঁটা জুথির, বেলি কুড়ির, ঝরা শেফালি বকুলের দিল মাতানো খুশবুর মাঝে মাঝে পদ্ম আর কদম্বের স্নিগ্ধ সুরভি মধুর আমেজ দিচ্ছিল। বর্ষার ব্যথা আমার দিকে গভীর মৌন চাওয়া চেয়ে তোমার হাসিতে মনবন উঠে কুসুমি, এলে কি তুমি? এ উতল পাগল তার কিছুই জানে না, অথচ সে কি যেন বলতে চায়, কাকে যেন বুকের কাছে পেতে চায়। মেঘদূত তার কাছে তার পালিয়ে যাওয়া প্রিয়তমার সন্ধান করে গেছে, তার সেই চাওয়া পাওয়াটুকুর বার্তা পৌঁছে দিয়ে গেছে। তাই সে মেঘদূতকে অভিনন্দন জানাচ্ছে। তার বিদায়ের দিনে বলেছিলাম, আর কি তোমায় দেখতে পাবো না? আবার দেখা হবে, তখন হয়তো তুমি আমায় চিনতে পারবে না। ওর কথা শুনে বুকটা আমার কান্নায় ভরে উঠেছিল। আমার পাশ দিয়ে কালো কাজরিয়া যখন তার চাউনি হেনে চলে গেল, তখন ওই কথাটাই আমার কানে বার বার ধ্বনিত হলো। কাজরিয়াকে তার চাউনি হেনে চলে যেতে দেখে বললাম, এই তো তোমায় চিনতে পেরেছি, তোমার চোখের চাওয়ায়। কাজরিয়া তার চুল দিয়ে মুখ ঝেপে চলে গেল। তার ওই না চাওয়াটুকু বলে গেল, আমিও তোমায় চিনতে পেরেছি গো বিদেশি। আবার অনুসন্ধানে বেরিয়ে পড়লাম। ঝঞ্ঝা উতরলের মতো দোল খেয়ে খেয়ে পাশের উপবন হতে
তরুণী কণ্ঠের মল্লার হিন্দোলা ভেসে আসছিল। মম বন ভবনে দুলানা দোলনা দে দুলারে উতাল পবনে, মম বন ভবনে দুলানা দোলনা দে দুলারে উতাল পবনে, মেঘ দোলা দুলে বাদল গগনে, মেঘ দোলা দুলে বাদল গগনে, মম বন ভবনে দুলানা দোলনা দে দুলারে উতাল পবনে। আয় ব্রজের ঝিলারি পরি সুনীল শাড়ি, আয় ব্রজের ঝিলারি পরি সুনীল শাড়ি, নীল কমল পুরি দুলারে শ্রবণে, মেঘ দোলা দুলে বাদল গগনে, মেঘ দোলা দুলে বাদল গগনে, মম বন ভবনে। হাজার পাগলা ছোড়া চড়ছে ঝমঝম ঝম, যেন আকাশের আহিনায় হাজার হাজার দুষ্টু মেয়ে কাঁকুর ভরা মল বাজিয়ে ছুটোছুটি করছে। তপবনে গিয়ে দেখলাম সেই বৃষ্টিধারায় ভিজে ভিজে মহা উৎসাহে বিদেশি তরুণীরা দেবদারু ও বকুল শাখার ঝোলানো দোলনায় দোল খেয়ে কাজরি গাইছে। ঝড় বৃষ্টির সাথে সে কি মাতামাতি তাদের, আর তাদের কোথাও কোনো বন্ধন নেই। ওদের প্রত্যেকেই যেন এক একটা পাগলিনী প্রকৃতি। সুন্দর সেই প্রকৃতির উদ্দাম চঞ্চলতার সনে মানব মনের আদিম চিরযৌবনের বন্ধনহারা গতিরাগের মিলন। শাওন মেঘের জমাট সুরে আমার মনের বিনায় মূর্ছনা লাগলো। আমার যৌবন জ্বরও অমনি ঢেউ খেয়ে উঠল। মনের পাগল অমনি করে দুদুল দোলায় দুলে সুন্দরীদের এলো চুলের মতোই হাওয়ার বেগে মেঘের দিকে ছুটল। হায় কোথায় কোন সুদূরে তার সীমারেখা? নবীন ধানের মঞ্জরি কর্ণে কাপ্তাব ঢাকি শ্যামল কর্ণে। হিন্দুলার কিশোরীরা গাইছিল কাজল মেঘের আর নীল আকাশের গান। নিচে শ্যামল দুর্বায় দাঁড়িয়ে বিনুনি বেনি দোলানো সুন্দরীরা মৃদঙ্গে তাল দিয়ে গাইছিল কচি ঘাস আর সবুজ ধানের গান। তাদের গানে মেঘের কথার ছোঁয়া লেগেছিল। মেঘের এই মহোৎসব দেখে আপনি আমার চোখে জল ঘনিয়ে এলো। হঠাৎ দেখি সেই কালো কাজলিয়া দোলনা ছেড়ে আমার পানে সজল চোখের চেনা চাউনি নিয়ে চেয়ে আছে। আমার চোখে চোখ পড়তেই সে এক নিমেষে দোলনায় উঠে বলে উঠল, শৈল, ওই যে সুন্দর বিদেশি। হ্যাঁ রে কাজরি, তোরই প্রিয়তম। কাছি চুল ধরে জানিস না, ওটা লাগছে। আমাকে এভাবে ফেলে দিলি? ও মা, আবার বকুল গাছের আড়ালে লুকোচ্ছিস? ওদের খুনসুটি দেখে আমার মনে হলো এমনি করেই বুঝি মেঘে আর মানুষের কথা বলা যায়। এভাবেই বুঝি ওপারের বিরোহী যক্ষ মেঘকে দুটি করে তার বিচ্ছেদ বিধুরা প্রিয়তমাকে বুকের ব্যথা জানাতো। আমার ভেজা মন তাই কালো মেঘকে বন্ধু বলে নিবিড় আলিঙ্গন করলে। চমকে চেয়ে দেখি সে কখন এসে আমার পাশে দাঁড়িয়েছে। তার গভীর অপলক দৃষ্টি মেঘ পেরিয়ে কোন অনন্তের দিগ্বলয়ে পৌঁছেছিল সেই জানে। তার পাশে দাঁড়িয়ে আমার মন বলল, ওই দূরে মেঘের কোলে গিয়ে দাঁড়িয়েছি,
শুধু সে আর আমি, কেউ কোথাও নেই। উপরে নিচে আশেপাশে মেঘ আর মেঘ। সে মেঘের বরণ বাহু দিয়ে আমায় জড়িয়ে ধরে তার মেঘলা দৃষ্টিখানি আমার মুখের উপর তুলে ধরেছে। এখানেই, এই চেনাশোনা জায়গাটিতেই যেন আমাদের প্রথম দেখাশোনা। ওখানেই আবার আমাদের অভিমানের ছড়াছড়ি। এই কথাটা আমাদের দুজনারই মনের অচিন কোণে ফুটে উঠতে আমরা একান্ত আপনার হয়ে গেলাম। যে কথাটি হয়তো সারা জীবন চোখের জলে ভেসেও বলা হতো না, এই ঝড় বৃষ্টির মাঝখানে দাঁড়িয়ে এক নিমেষে চারটি চোখের অনিমেষ চাউনিতে তা বলা হয়ে গেল। কাজেই আমি অনেক জীবন খোঁজার পর তোমায় পেয়েছি। এই মেঘের ধারায় যে প্রাণের কথা, সে প্রাণ দিয়ে শুনছিল। সহসা তাকে বাধা পেয়ে সে সচেতন হয়ে উঠল। চকা হরিণীর মতো ভীতত্রস্ত চাউনি দিয়ে সে চারিদিকে চেয়ে, না গো সুন্দর বিদেশি, আমি কালো কাজী, এভাবে আমার ভালোবেসো না। আমি যে শুইতে পারি না। আমি আমি একটি পুরো বছর আপনার দেখা পাইনি। আজ শাওন রাতের মাতামাতিতে হৃদয় আমার কথায় আর ব্যথায় ভরে উঠেছে। আর তার বিদায় দিনের আরো অনেক কিছু মনে পড়ছে। আজ আমার শিয়রের ক্ষীণ দীপশিখাটিতে বাদল বায়ের রেশ লেগে তাকে কাঁপিয়ে তুলছে। আমার বিজন কক্ষটিতে সেই কাঁপুনি আমায় মনে পড়িয়ে দিচ্ছে, হায়, আজ তেমন করে আঘাত দেবারও আমার কেউ নেই। প্রিয়তমের কাছ থেকে আঘাত পাওয়া যে কত নিবিড় মাধুরী, তা বেদনাতুর ছাড়া কে বুঝবে? যার নিজের বুকে বেদনা বাজেনি, সে পরের বেদনা বুঝবে না, বুঝবে না। দেখো বিদেশি পথিক, আমি নিবিড় কালো। লোকে তাই আমাকে কাজরিয়া বলে উপহাস করে। তাদের সে আঘাত আমি সইতে উপেক্ষা করতে পারি, আমার সে সহ্য শক্তি আছে। কিন্তু ওগো মিঠুর, তুমি কেন আমায় ভালোবাসি বলে উপহাস করছো? ওগো সুন্দর শ্যামল, তুমি কেন এই অভাগিনীকে আঘাত করছো? এ অপমানের দুর্বল লজ্জা রাখি কোথায়? জানি আমি কালো কুৎসিত, তাই বলে ওগো পরদেশী, তোমার কি অধিকার আছে আমাকে এমন করে মিথ্যা দিয়ে প্রলুব্ধ করবার? আমায় ভালোবাসতে নেই, ভালোবাসা যায় না, ভালোবাসতে পারবে না। এমন করে আর আমার দুর্বলতায় বেদনার ঘাত দিও না শ্যামল, দিও না। এ তো আমার অপমান নয়, ও যে আমার ভালোবাসার অপমান, তা কেউ সইতে পারে না। বিদায় শ্যামল, বিদায়। আমার মন কথা কইল, ওকে জানতে দিলাম না। ওগো অভিমানিনী, অভিমানের গাঢ় বিক্ষোভ তোমায় অন্ধ করেছে, তাই তুমি সকল কথা বুঝো বুঝছো না। আমিও যে তোমারই মতো কালো। তুমি তো নিজ মুখেই আমায় শ্যামল বলেছ, অথচ সুন্দর বলছো কেন? তোমার চোখে তুমি আমায় যেমন সুন্দর দেখেছ, আমার চোখে আমিও তেমনি তোমার সৌন্দর্য দেখেছি। তোমার এই কালো রূপেই আমার চির আকাঙ্ক্ষিতাকে খুঁজে পেয়েছি, যেন সে কোন অনাদি যুগের অন্বেষণের পর। আর যদি অধিকারী না থাকে, তবে তুমি আর কারুর আঘাতে বেদনা পেলে না, অথচ আমার স্নেহ সইতে পারলে না কেন? আমারই উপরে বা তোমার কি দাবি পেয়েছো, যার জোরে সবারই আঘাত বেদনাকে উপেক্ষা করতে পারো, শুধু আমাকেই পারো না? আমার বক্ষ দলিত করে কি করে আমায় এমন ছেড়ে যেতে পারছো? যার ভালোবাসায় বিশ্বাস নেই, তার উপর তো অভিমান করা চলে না। যাকে বুঝি, তার দাবি আছে যে আমার অভিমান সহ্য করবে, তারই উপর অভিমান আসে, তারই উপর রাগ করা যায়। আমার যে তখন মস্ত বিশ্বাস থাকে
যে এই অহেতুক অভিমানের আবদার এ সহ্য করবেই, কেননা সে যে আমায় ভালোবাসে। আমার মনের কথার উপলব্ধিতে ওর শ্যামলা রঙের মুখের বেদনাতুর চাহনি অবাক করে দিয়ে বলল, আমায় আর কথার জালে জড়িও না গো বিদেশি। আমি ওসব কিছুই বুঝতে চাই না, বুঝতে চাই না। কোনো কথা বুঝতে না চেয়ে চলে গেল। তার এই তীব্র অভিমান যে কার উপর নিজেই জানত না, তবে কতটা যেন তার ওই কালো রূপের স্রষ্টার উপর। তার বুক ভরা অভিমান আহত পক্ষী সবকের মতো যেন সেই রূপ স্রষ্টার পায়ে লুটিয়ে পড়ে বলছিল, ওগো, আমাকেই কি সারা দুনিয়ার মাঝে এমন কালো কুৎসিত করে সৃষ্টি করতে হয়? তোমার কুম্ভ ভরা রূপের একটি রেণু এ অভাগিনীকে দিলে তোমার ভরা কুম্ভটি কি খালি হয়ে যেত? যদি কালো করেই সৃষ্টি করলে, তবে ওই অন্ধকারের মাঝে আলোর মতো ভালোবাসা দিলে কেন? আবার অন্যকে দিয়ে ভালোবাসি লজ্জিত করো কেন? হায়, সে যে কখনো বোঝেনি যে সত্য সৌন্দর্য বাইরে নয়, ভিতরে, দেহে নয়, অন্তরে। আমি সেদিন একটা নতুন জিনিস দেখেছিলাম, যে যতদিন সে কারুর ভালোবাসা পায়নি, ততদিন তার সারা জন্মের চাপা অভিমান এমন বিক্ষুব্ধ হয়ে ওঠেনি। কিন্তু যেই সে বুঝলে কেউ তাকে ভালোবেসেছে, অমনি তার কান্না ভরা অভিমান ওই স্নেহের আহ্বানে দুর্জয় বেগে হাহাকার করে গর্জন করে উঠল। এই ফেনিয়ে ওঠা অভিমানের জন্যেই সে যাকে ভালোবাসে তাকে এড়িয়ে গেল। এমন ভালোবাসে যে প্রিয়তমাকে এড়িয়ে চলাতেই আনন্দ। এ বেদনা আনন্দের মাধুরী আমার মতো আর কেউ বোঝেনি। মাঝে একটি বছর কেটে গেল। কাজরিয়ার সঙ্গে আবার আমার দেখা হলো মির্জাপুরের পাহাড়ের বুকে বিরোহী নামের উপত্যকায়। সেদিন ছিল ভাদ্রের কৃষ্ণ তৃতীয়া। মেঘ আর আধারে কোলাকুলি করছিল। দিনটি ছিল কাজরি উৎসবের শেষ দিন। দিন শেষে বাদল মেঘ ধানের খেতে তার শেষ বিদায় বাণী শোনাচ্ছিল, আর নবীন ধানও তার মঞ্জুরি দুলিয়ে কেঁপে কেঁপে বাদলকে তার শেষ অভিনন্দন জানাচ্ছিল। হায়, এদের কেউ জানে না আবার কোন মাঠে, কোন তালিবনের রেখা পারে তাদের নতুন করে দেখাশোনা হবে। আজ সুন্দরীদের চোখের কাজল মলিন, তাদের শুলে কেমন একটা ব্যথিত ক্লান্তি। সুন্দর সুন্দর ছোট্ট মুখগুলি রোদের তাপে শালের কচি পাতার মতো ম্লান, এলানো। কে জানে তাদের এই সখীদের এমনি করে পর বছর আবার দেখা হবে কিনা? হয়তো এরই মাঝের কত চেনা মুখ কোথায় মিশে যাবে, সারা দুনিয়া খুঁজেও সে মুখ আর দেখতে পাবে না। বন্যার সোনালী রঙের দোরকে উজ্জ্বলতর করে বারে বারে ছবি হানার মতন বিজুলি চমকে যাচ্ছিল। কাজরি ছুটে এসে আমার ডান হাতটি তার দু হাতে নিয়ে বুকের উপর রেখে বললে, ওগো পদ্মেশ্বর শ্যামল, তোমায় আমি চিনেছি। তুমি সত্য, তুমি আমায় ভালোবাসো, নিশ্চয়ই ভালোবাসো, সত্যিই ভালোবাসো। দেখেছি ওর শীর্ণ চোখের উজ্জ্বল চাহনিতে গভীর ভালোবাসার ছলছল জ্যোতি। শরৎ প্রভাতের জল মাখা রোদ্দুরের মতো করুণ হাসি হেসেছে। আহ, এতদিনের বিরহের কঠোর তপস্যায় সে তার সত্যকে চিনতে পেরেছে। তার ক্ষীণ মলিন তনুলতার দিকে চেয়ে আমার চোখের জল সামলানোর দায় হয়ে উঠল। এক বিন্দু অবিস্মরণীয় অবাধ্য অশ্রু তার পাণ্ডুর কপালে ঝরে পড়তেই সে আমার পানে আত্মদৃষ্টিহীনে ওখানেই বসে পড়ল। বকুল শাখা শিউলি পাতা তার মাথায় ফুল পাতা ফেলে সান্ত্বনা দিতে লাগলো। মতিয়া বললে, এবারে সে অনেক আশা করি আগের বছরের মতোই শ্রাবণ পঞ্চমীর ভোরে কাজরি গিয়ে সারা দুনিয়া খুঁজেও সে মুখ আর দেখতে পাবে না। বন্যার সোনালী রঙের দোরকে উজ্জ্বলতর করে বারে বারে ছবি হানার মতন বিজুলি চমকে যাচ্ছিল।
কাজটি ছুটে এসে আমার ডান হাতটি তার দু হাতে নিয়ে বুকের উপর রেখে বললে, ওগো পদ্মেশী শ্যামল, তোমায় আমি চিনেছি। তুমি সত্য, তুমি আমায় ভালোবাসো, নিশ্চয়ই ভালোবাসো, সত্যিই ভালোবাসো। দেখেছি ওর শীর্ণ চোখের উজ্জ্বল চাহনিতে গভীর ভালোবাসার ছলছল জ্যোতি। শরৎ প্রভাতের জলমাখা রোদ্দুরের মতো করুণ হাসি হেসেছে। আহ, এতদিনের বিরহের কঠোর তপস্যায় সে তার সত্যকে চিনতে পেরেছে। তার ক্ষীণ মলিন তনুলতার দিকে চেয়ে আমার চোখের জল সামলানোর দায় হয়ে উঠল। এক বিন্দু অবিস্মরণীয় অবাধ্য অশ্রু তার পাণ্ডুর কপালে ঝরে পড়তেই সে আমার পানে আত্মদৃষ্টি হেনে ওখানেই বসে পড়ল। বকুল শাখা আর শিউলি পাতা তার মাথায় ফুল পাতা ফেলে সান্ত্বনা দিতে লাগলো। মতিয়া বললে, এবারে সে অনেক আশা করি আগের বছরের মতোই শ্রাবণ পঞ্চমীর ভোরে কাজরি গিয়ে যমুনা সেনালি গিয়ে সেখানকার বাঁচে দিয়ে ধানের অঙ্কুর উদ্গম করেছিল। সেই অঙ্কুরগুলি সে নেবের যতনে তার ছিন্ন ভেজা ওড়না দিয়ে আজও ঢেকে রেখেছে। সে রোজই বলতো, মতিয়ারে, এবার আমার পরদেশি বধূ আসবে। হয়েছে হয়েছে, শুনতে পাচ্ছি তার পথিক গান। অতি কষ্টে সে তার আঁচল থেকে বহু যত্নে রক্ষিত ধানের সবুজ শীষ বের করে একবার তার দুটি জল ভরা চোখের পূর্ণ চাওয়া দিয়ে আমার পানে চেয়ে দেখলে। তারপর আমার কাঁধে ক্লান্ত বাহু দুটি রেখে বললে, তোমার কর্ণে শেষগুলি পরিয়ে দিলাম। জানো, আজ আমার কি যে ভালো লাগছে। মন বলছে আজ আমার জীবন সার্থক হলো। একটু পরেই সারা মুখ ব্যথায় পাণ্ডুর হয়ে উঠল। সহসা চিৎকার করে সে বলে উঠল, না শ্যামল, না, আমাকে যেতেই হবে। তোমার এই বুক ভরা ভালোবাসার পরিপূর্ণ গৌরব নিয়ে আমায় বিদায় দিয়ে দাও। আমার কোলের উপর তার শান্ত মাথা লুটিয়ে পড়ল। চিরজনমের কামনার ধনকে আমার বুকের উপর ছেড়ে দিলাম। আকুল ঝঞ্ঝা উন্মাদ বৃষ্টিকে ডেকে এনে আমায় ঘিরে আর্তনাদ করে উঠল, ও ও ও। চাওয়ার অনেক বেশি পাওয়ার গর্বই তাকে বাঁচতে দিল না। সে মরণ বরণ করে তার কালো রূপ স্রষ্টার কাছে চলে গেল। এবার বুঝি সে অনন্ত রূপের ডালি নিয়ে আর এক পথে আমার অপেক্ষায় বসে থাকবে। কালো মানুষ বড্ড অভিমানী। তাদের কালো রূপের জন্য তারা মনে করে তাদের কেউ ভালোবাসতে পারে না। কেউ ভালোবাসতে দেখলেও তাই সহজে বিশ্বাস করতে চায় না। বেচারাদের জীবনের এইটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি। এবছরও তেমনি শাওন এসেছে। আজও আমার সেই প্রথম দিনে শোনা কাজরি গানটি মনে পড়ছে। ওগো শ্যামল, তোমার ঘুমটা খোলো। কাজরি নাচিয়া চলো পুরনারি আরোহে, রিম ঝিম রিম ঝিম ভালো দিয়া বরসে, রিম ঝিম রিম ঝিম। হায় রে বিদেশি প্রিয়তম, তোমার এই অবগুণ্ঠন আর জীবনে খুলল না, খুলবে না। আজ আমার ক্লান্ত আঁখির সামনে আকাশ ভাঙা ঢেউ ভেঙে ভেঙে পড়ছে। পুরবী বায় হু হু করে সারা বিশ্বের বিরহ কান্না কেঁদে যাচ্ছে। নিরেট জমাট আধার ছিঁড়ে ঝড়ের মুখে উগ্র মল্লারের তীব্র গোঙানি ব্যথিয়ে উঠছে। ওগো, সামনে আমার পথ নেই, পথ নেই।
অনন্ত বৃষ্টির আকুল ধারা বইছে। এমন সময় কোথায় ছিলে ওগো প্রিয়তম আমার? এবছরের মেঘ বাদলে এমন করে আমায় যে দেখা দিয়ে গেলে, আমার প্রাণে যে কথা কয়ে গেলে। হারানো প্রেয়সী আমার, তোমার কানে কানে বলা গোপন গুঞ্জন আমি এই বাদলে শুনেছি, শুনেছি। এই তোমার টাটকা ভাঙা রসঞ্জনের মতো উজ্জ্বল নীল গাঢ় ক্লান্তি। ওগো, এই তো তোমার কাজল কালো স্নিগ্ধতার রূপ আমার চোখে অঞ্জন গুলিয়ে গেল। ওগো, আমার বারে বারে হারানো মেঘের দেশের চপল প্রিয়, এবার তোমায় অস্ত্রের ডোরে বেঁধেছি। এবার তুমি যাবে কোথা? লোহার শিকল বারে বারে কেটেছ তুমি, মুক্ত মনের দুষ্ট পাখি, তাই এবার তোমায় অশ্রুর বাঁধনে বেঁধেছি। তাকে ছেদন করা যায় না। ওই ঘন নীল মেঘের বুকে ওই সবুজ কচি দুর্বায় ভেজা ধানের গাছের রঙে তোমায় পেয়েছি। ওগো শ্যামলী, তোমার এই শ্যাম শোভা লুকাবে কোথায়? ওই সুনীল আকাশ, এই সবুজ মাঠ, পথহারা দিগন্ত, এতেই যে তোমার বেলিয়ে দেওয়া চিরন্তন শ্যাম রূপ লুটিয়ে পড়ছে। তাই আজ শ্রাবণ প্রাতে ধানের মাঝে বসে গাইছি, আমার নয়ন ভুলানো এলে, আমার নয়ন আমি কি হেরিলাম হৃদয় মেলে। নয়ন ভুলানো এলে, আমার নয়ন শিউলি তলার পাশে পাশে ঝরা ফুলের রাশে রাশে। শিউলি তলার পাশে পাশে ঝরা ফুলের রাশে রাশে। শিশির ভেজা ঘাসে ঘাসে অরুণ রাঙা চরণ ফেলে। নয়ন ভুলানো এলে, আমার নয়ন ভুলানো এলে, আমি কি হেরিলাম হৃদয় মেলে। নয়ন ভুলানো এলে, আমার নয়ন। যখন চোখ মেলে চাইলাম, তখনও বৃষ্টির ধারা বাঁধ ছাড়া অযুত পাগলা ঝোড়ার মতো ঝরে ঝরে পড়ছে ঝম ঝম ঝম। এত জলও ছিল আজিকার মেঘে, আকাশ সাগর যেন উল্টে পড়েছে। এ বাদল বরিশনের আর বিরাম নেই, বিরাম নেই। বৃষ্টিতে কাঁপতে কাঁপতে দেখলাম আঁখির আগে আমার নীলোৎপল প্রভু মানস সরোবরে ফুটে রয়েছে সরোবর ভরা নীল পদ্ম। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ নাটক বাদল ও বরিশনে এখানেই শেষ হল। বেতার রূপ আলিয়া ফেরদৌসী। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শ্যামল, আব্দুস সবুর খান চৌধুরী, কাজুরি মাহমুদ আখতার, মতিয়া তনিমা করিম, সখী আয়শা সিদ্দিকা মনি। শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ লিয়াকত হোসেন। বাদল ও বরিশনে নাটকটি প্রযোজনা করেছেন আলিয়া ফেরদৌসী।